হে এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। সো রান্নাবাটি এপিসোডের সেকেন্ড ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো সেকেন্ড ব্লগে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ওয়ান পট মিল, যেটা আমাদের সর্দি কাশির সময় ভীষণই উপকারী। সো কেন ভীষণ উপকারী, পুরো ব্লগটা দেখতে থাকো। তো আজকে যে রান্নাটা আমি করতে চলেছি সেটা মেন ম্যাগি বা পাস্তা দুটো দিয়ে তোমরা করতে পারো। অনেক সময় কি হয়, আমাদের যখন খুব ঠান্ডা লাগে সেই সময় আমরা একটু স্যুপ হলে আমাদের খুব ভালো লাগে, খুব হেলদিও হবে, প্লাস তার সাথে একটু ঝাঁঝালো, তো যেটাতে আমাদের এই যে সর্দি ভাবটা, সেই সর্দিটা যাতে খুব ভালোভাবে কেটে যায়। তো আমি একটা জায়গায় কড়াইতে জল গরম করে নিয়ে তার মধ্যে আগে থেকে সবজিগুলো একটু সটে করে রেখেছিলাম। তোমরা চাইলে এখানে কাঁচা ভেজিস, যার যেরকম ইচ্ছে সেরকম ভেজিস, চিকেন এখানে অ্যাড করে নিতে পারো। নেক্সট তার মধ্যে আমি পাস্তা অ্যাড করে তারপর তার সাথে আদা কুচি, আমার আদা কুচি পছন্দ না, তাই আমি দিয়েছিলাম। তো আমি বেশি করে লঙ্কা, ধনে পাতা, লেবু, বিট নুন আর চিলি সস, সুইট চিলি সস আর একটু টমেটো সস দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নিলেই হয়ে যাবে। খুব বেশিক্ষণ সময় এটা লাগে না। বাট এই স্যুপটার মেন যে ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে বাটার আর গোলমরিচ। এটা অনেকটা পরিমাণে দিতে লাগবে, বিকজ বাটারটা দিলে এটা খুব হেলদি হয়ে যায়, আর গোলমরিচটা দিলে হয় এটা খুব ঝাঁঝালো। যখন আমাদের হয় অনেক সময় ঠান্ডায় নাক মাথা প্রচণ্ড ভারী হয়ে থাকে, তো একবার কেউ এই স্যুপটা ট্রাই করে দেখো। যদি ঠান্ডা না লাগে তো আমাকে জানি, আশা করি তোমাদের ভালো লেগেছে।